আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জুম্মান। লার্ন উইথ ম্যাক্স চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আপনাদের সামনে নিয়ে আসলাম রেডমি নোট 7 এর রিঙ্গার সাউন্ড প্রবলেম। আমরা দেখব স্টেপ বাই স্টেপ ডায়াগ্রামের মাধ্যমে কিভাবে রিঙ্গার সাউন্ড কাজ করে। আমরা ড্রয়িং এর মাধ্যমে স্টেপ বাই স্টেপ কাজ করব। তাহলে চলুন আমরা ফার্স্টে দেখি মোবাইল ওপেন করে যে মোবাইলের কি প্রবলেম। এই মোবাইলের মডেল হলো রেডমি নোট 7। আমরা কোনো ভিডিও প্লে করি, ভিডিও প্লে করলে আমরা বুঝতে পারবো যে আমাদের প্রবলেম। দেখেন ভিডিও চলতেছে কিন্তু কোনো সাউন্ড আসতেছে না। দেখেন কোনো সাউন্ড আসতেছে না, ভিডিও চলতেছে কিন্তু সাউন্ড আসতেছে না। তাহলে এখন আমরা স্টেপ বাই স্টেপ কাজ করব, কিভাবে কাজ করতে হয়। তাহলে আসুন আমরা মোবাইল অফ করে নিই। অফ করে ফার্স্ট আমরা কুল টেস্টিং করব। ব্যাটারি ওপেন করে নিলাম, কুল টেস্টিং করব। আমাদের এ হলো আমাদের রিঙ্গার স্পিকার, এ হলো আমাদের রিঙ্গার স্পিকার টিপস। তাহলে প্রথম আমরা রিঙ্গার স্পিকার চেক করে নিই। দেখতে পেতেছেন বিপের সাথে 8.3 দেখাতেছে। আমাদের রিঙ্গার স্পিকার ঠিক আছে। তাহলে এখন আমরা চেক করব রিঙ্গার স্পিকার মাদারবোর্ডের পয়েন্টে। তাহলে ফার্স্ট আমরা চেক করব এই রিঙ্গার স্পিকারের এই পয়েন্টে কুল টেস্টিং করব। প্রথম আমরা কুল টেস্টিং করব। কুল টেস্টিং করার জন্য ডায়োড মোডে রাখবো। ডায়োড মোডে রাখার পর রেড প্রুফ আমরা গ্রাউন্ডে রাখলাম আর ব্ল্যাক প্রুফ দিয়ে চেক করব। ফার্স্ট আমরা এটাতে চেক করি। এতে 579 রিডিং দেখাইতেছে, 580। এটাতে কত? 580, সেম। এর মানে আমাদের কুল টেস্টিংয়ের রিডিং ঠিক আছে। এখন আমরা হট টেস্টিং করব। হট টেস্টিং করার আগে আমরা ডায়াগ্রাম দেখে নিই আমাদের ডায়াগ্রামে কিভাবে কাজ করতে হবে। এই হলো আমাদের রেডমি নোট 7 এর রিঙ্গার সাউন্ডের ডায়াগ্রাম। এ হলো আমাদের রিঙ্গার আইসি U1160 ম্যাক্স 98927 EWX। এটা হলো রিঙ্গার আইসির নাম্বার। হলো J1303 আমাদের মাদারবোর্ড কানেক্টর। রিঙ্গার প্রিন্ট এখানে কানেকশন আছে। এই কানেক্টর হলো 44 পিনের, কিন্তু আমাদের এখন রিঙ্গারে কাজ করার জন্য 44 পিন দরকার নাই। আমাদের যতটুকু দরকার ততটুকু আমরা ড্রয়িং করছি।
তাহলে কিভাবে কাজ করে ফার্স্ট আমরা দেখব। ফার্স্ট আমাদের এখানে রিঙ্গার কাজ করার জন্য কিভাবে কাজ করতে হয় দেখি। ফার্স্ট আমাদের এই আইসি থেকে ভোল্টেজ দিতে হবে। এখানে বিপিএইচ পাওয়ার ভোল্টেজ আসবে। এর আগে রাখা আছে 3টা ক্যাপাসিটর ফিল্টার করার জন্য ভোল্টেজকে। তারপরে একটা কয়েল L1160। তারপরে এই লাইন চলে গেছে এআইসির 4 পিনে A1 B2 A2 B1 সুইচিং করার জন্য। আর কোয়েলের আগেই একটা লাইন চলে গেছে এআইসির C1 নাম্বার পিনে বিবেট লিখে। এই ভোল্টেজ এখানে আসতে হবে, এই কোয়েল দিয়েও এখানে আসতে হবে সুইচিং করার জন্য। এই লাইন হয়ে এখানে C1 পিনে আসতে হবে। যদি এখানে না আসে তাহলে এই আইসিও কাজ করবে না, এই লাইনও আউটপুট হবে না। আর একটা লাইন আছে বি রেফারেন্স L13 এ 1.8 ভোল্ট ডি বিডিডি F3 নাম্বার পিনে এখানে আসবে 1.8 ভোল্ট। এই 1.8 ভোল্ট না আসলেও এই আইসি কাজ করবে না। এই ভোল্টেজ আসার পরে এ হলো আমাদের U201 সিপিইউ SDM660। এখানে এই 8 লাইন 1 2 3 4 5 6 7 8 এই 8 লাইন দিয়ে কন্ট্রোল করা হয় এই আইসিকে। এই আইসি আর সিপিইউর মধ্যে, সিপিইউ আর এই অডিও রিঙ্গার আইসির মধ্যে কমিউনিকেশন করা হয় এই 8 লাইনের মাধ্যমে। এই ভোল্টেজ বিপিএইচ পাওয়ার লাইন 1.8 ভোল্ট লাইন আসার পরে তারপরে এই কমিউনিকেশন কন্ট্রোল লাইন সব ওকে থাকার পরে তারপরে আমাদের এখানে ভোল্টেজ আউটপুট হবে A5 A6। আউটপুট হওয়ার পরে এখানে একটা রেজিস্টর আছে 0 ohms রেজিস্টর আর 1113, তারপরে একটা ক্যাপাসিটর, তারপরে এইখানে একটা ক্যাপাসিটর। দেখেন এই ক্যাপাসিটরটা 1123 একটা গ্রাউন্ড করা। আর এই ক্যাপাসিটরটা রাখা হয়েছে আপনার ফিল্টার করার জন্য। এই ক্যাপাসিটরটা অবশ্যই দরকার ফিল্টার করার জন্য। তারপরে এখানে আরেকটা লাইন চলে গেছে D5 D6 নাম্বার হয়ে একটা রেজিস্টর A1114 0 ohms একটা রেজিস্টর। তারপরে এখানে ক্যাপাসিটর, তারপরে 15 16 নাম্বার পিনে। আর এই লাইন চলে গেছে 13 আর 14 নাম্বার। এখানে আমাদের ভোল্টেজ আসবে। এই হলো আমাদের রিঙ্গার পয়েন্টের লাইন। তাহলে আমরা এখন চেক করব হট টেস্টিং। হট টেস্টিং করার জন্য আমাদের দেখতে হবে মাদারবোর্ডের কম্পোনেন্ট ডায়াগ্রাম। তো মাদারবোর্ডের কম্পোনেন্ট ডায়াগ্রাম আমরা দেখব। এ হলো আমাদের মাদারবোর্ড কম্পোনেন্ট ডায়াগ্রাম। তাহলে আমরা মাদারবোর্ড ওপেন করে নিই। মাদারবোর্ড আমরা ওপেন করে নিলাম। এখানে আগে কেউ কাজ করেছে, আপনারা দেখতে পাইতেছেন। এখানে টিন কাটা, এখানে আগে কেউ কাজ করেছে। তারপরে আমরা চেক করব স্টেপ বাই স্টেপ। এ হলো আমাদের অডিও সেকশন, অডিও আইসি। এ হলো আমাদের অডিও আইসি U1160। এ হলো আমাদের বিপিএইচ পাওয়ার লাইন, এখান থেকে আসবে। আসার পরে এই 3টা ক্যাপাসিটর, এই 3টা ক্যাপাসিটর এখানে যে আপনার 3টা ক্যাপাসিটর আমরা ড্রয়িং করেছি, এই 3টা ক্যাপাসিটর এখানে, এই 3টা ক্যাপাসিটর এখানে, এই 3টা ক্যাপাসিটর এই, তারপরে চলে গেছে এই কোয়েলে, এই কোয়েল। তাহলে এই ক্যাপাসিটর ফিল্টার করার পর এই কোয়েল আসবে। কোয়েল থেকে এই দিক দিয়ে আউটপুট হয়ে এই এখানে ইনপুট হবে।
আর এর বিপিএইচ লাইন থেকে একটা C1 পিনে এখানে ইনপুট হবে। ইনপুট হওয়ার পর আমি এখানে সিপিইউর লাইনগুলো ড্রয়িং করলাম না, আমরা এখন হট টেস্টিং করব শুধু এই জন্য আমাদের যে লাইনগুলো দরকার ওই লাইনগুলো ড্রয়িং করছি। তারপরে এখানে দুইটা লাইন আউট হবে, একটা পজিটিভ একটা নেগেটিভ। এক লাইন চলে যাবে এই রেজিস্টর হয়ে এই ক্যাপাসিটর, এই আরেকটা লাইন এই রেজিস্টর হয়ে এই ক্যাপাসিটর। এটা হলো দুইটা লাইনের মাঝে ফিল্টার করার জন্য, আর দুইটা লাইন দুই দিকে চলে যাবে এই দুই ক্যাপাসিটরে। তারপর এখান থেকে এক লাইন চলে আসবে এই দিক থেকে এই পিনে, আরেকটা লাইন আসবে এই দিক থেকে এই পিনে। এটা হলো আমাদের মাদারবোর্ড B2B কানেক্টর J1303। এ হলো আমাদের সেকশন, এ হলো আমাদের অডিও সেকশন। তাহলে আমরা একটু জুম করে দেখে নিই আমাদের অডিও সেকশন। এই যে আপনারা দেখতে পাইতেছেন, এই যে আমাদের কোয়েল, এ হলো আমাদের কোয়েল। এই যে তিনটা ক্যাপাসিটর, এই একটা দুইটা তিনটা ক্যাপাসিটর, এখানে ছোট একটা ক্যাপাসিটর, তারপরে এই আইসি, তারপরে এই আইসি। এসি থেকে এই দুই লাইন আউট হবে, আউট হয়ে এখানে দুইটা রেজিস্টার রাখা আছে, এখানে দুইটা রেজিস্টার ইনপুট হবে। আর এই যে তিনটা আপনারা ক্যাপাসিটর দেখতে পাইতেছেন, এই তিনটা ক্যাপাসিটর হলো এখানে, এই তিনটা ক্যাপাসিটর এখানে। তারপরে এই লাইন চলে যাবে B2B কানেক্টরে। তাহলে চলুন আমরা ফার্স্ট এখন চেক করব ভোল্টেজ, আমাদের হট টেস্টিং করব আমাদের মাদারবোর্ড। হট টেস্টিং করার জন্য আমরা আবার মোবাইল ফিট করব। এখন আমরা মোবাইল ওপেন করি। এখন আমরা আবার মোবাইল ওপেন করলাম। আমাদের মোবাইল ওপেন হইতেছে। এখন আমরা হট টেস্টিং করব। তাহলে আমরা যে কোনো একটা মিউজিক প্লে করি। মিউজিক প্লে করা হয়েছে আমাদের। তাহলে এখন আমরা এখানে হট টেস্টিং করব, এই পয়েন্টে হট টেস্টিং করব। হট টেস্টিং করার জন্য আমরা ভোল্টেজ রেঞ্জ সেট করলাম। সেট করার পর এখন হট টেস্টিং করব। এখন ব্ল্যাক প্রুফ আমরা গ্রাউন্ডে রাখবো আর রেড প্রুফ দিয়ে চেক করব। দেখেন আমি প্রথম নিচেরটাতে চেক করতেছি, নিচেরটা আমাদের কত আসতেছে রিডিং। দেখেন নিচেরটাই কোনো রিডিং আসতেছে না। উপরে কোনো আমাদের মিউজিক প্লেয়ার হইতেছে কিনা দেখি। মিউজিক আমাদের চালু আছে। দেখেন মিউজিক চলতেছে। এখন আমরা আবার চেক করি। নিচেরটা চেক করি কত। উপরেরটাই দেখতে পেতেছেন, উপরেরটাই 3.8 ভোল্ট আসতেছে। উপরেরটাই 3.8 ভোল্ট আসতেছে, নিচেরটাই আসতেছে 0। উপরের এক পয়েন্ট আসতেছে 3.8 ভোল্ট আর নিচেরটা আসতেছে 0 ভোল্ট। তার মানে এখন আমাদের এই লাইন থেকে এক লাইনে ঠিক আছে, এক লাইনে প্রবলেম। তাহলে এখান থেকে রেজিস্টোর হয়ে লাইন আসতেছে, তাহলে এখন আমরা এই আইসি ফল্ট।
এখন আইসি কাজ করতেছে কিনা এখন আমরা এখানে কোয়েলে চেক করতে হবে, কোয়েলে আমাদের ভোল্টেজ আসতেছে কিনা। তাহলে আমরা আবার মোবাইল ওপেন করে নিই। মোবাইল অফ করতে হবে এখন আবার আমরা আবার মোবাইল এখন অফ করে নিই। অফ করে দেখব এখন আমরা মোবাইলকে আবার ওপেন করব। এখন মোবাইলকে আমরা আবার ওপেন করতেছি। মোবাইল আমাদের ওপেন হয়ে গেছে। এখন আমরা এই কোয়েলে ভোল্টেজ চেক করব। এই কোয়েলে আমরা এই মাথায় ভোল্টেজ চেক করব, আমাদের ভোল্টেজ ঠিক আছে কিনা। জুম করে নিই, আমি জুম করে নিলাম। এখন আমরা এখানে চেক করব এই কোয়েলে ঠিক আছে কিনা। কোয়েলের এই মাথায় দেখি 3.8 ভোল্ট আসতেছে, আপনারা দেখতে পেতেছেন 3.8 ভোল্ট আসতেছে। এই মাথায় 3.8 ভোল্ট আসতেছে। তাহলে আমাদের আইসিতে ইনপুট হইতেছে, এই লাইনের যেহেতু ঠিক আছে আইসিতে ইনপুট হইতেছে। এখন আমরা আইসি চেঞ্জ করব। আইসি চেঞ্জ করে দেখব আমাদের সমস্যার সমাধান হইতেছে কিনা। তাহলে চলুন আমরা আইসি চেঞ্জ করি। এই জন্য মোবাইল আমরা আবার ওপেন করে নিই, ব্যাটারি ডিসকানেক্ট করে। এখন আমরা ডিসকানেক্ট করে নিলাম। এখন আমরা আইসি রিমুভ করব। রিমুভ করার পর আমরা নতুন আইসি আবার বসাবো। এখন আমরা এই আইসিকে রিমুভ করে দেখি আমাদের রিমুভ করে এখন আমরা ক্লিন করব, তারপর আমরা নতুন আইসি বসাবো এখানে। এখন আমি আইসি উঠিয়ে নিতেছি। আইসি আমি উঠিয়ে নিলাম। এখন এটা ক্লিন করব। এখানে ক্লিন করব। এখন আমরা ক্লিন করে নিই, ক্লিন করে তারপরে নতুন আইসি আমাদের ক্লিন করা হয়ে গেছে। এখন আমরা নতুন আইসি বসাবো। আমরা হালকা পেস্ট দিয়ে নিলাম। এখন আমরা নতুন আইসি বসাবো। এ হলো আমাদের নতুন আইসি। এখন আমরা নতুন আইসি বসাইতেছি।
এখন আমরা আইসি বসিয়ে নিতেছি। এখন আমরা নতুন আইসি বসাই দিছি। আমাদের বসানো হয়ে গেছে। এখন আমরা মোবাইল এখন গরম আছে, এখন আমরা চেক করব মাদারবোর্ডে লাগিয়ে। আবার এখন আমরা সেট গরম টিস্যু দিয়ে ধরি। এখন আমরা আবার বসিয়ে নিই। এখন আমরা আবার মাদারবোর্ড ফিটিং করে নিতেছি। মোবাইল ওপেন করি। এখন আমাদের মোবাইল ওপেন হয়ে গেছে। এ হলো আমাদের পুরাতন আইসি। ফিঙ্গার পয়েন্ট লাগানো হয়নি, ফিঙ্গার পয়েন্ট আমরা লাগিয়ে নিই। সরি, আগে আমরা কুল টেস্টিং করব। এখন আমরা হট টেস্টিং করব। কুল টেস্টিং তো আমাদের ঠিক ছিল, হট টেস্টিংয়েই সমস্যা ছিল। এখন আমি দেখেন গান চলতেছে। এখন আমি আবার হট টেস্টিং করব। আমাদের ভোল্টেজ ঠিক আছে কিনা এখন আমি ভোল্টেজ চেক করি কত আসতেছে। 4.2 ভোল্ট, 3 ভোল্ট। উপরটাও অনেক ওই সময় 3.5 এরকম ছিল। নিচেরটায় কত আছে? নিচেরটাও 5 ভোল্ট আসছে। এটা কম বেশি হবে কারণ মিউজিক চলতেছে, মিউজিকের আপডাউনের কারণে সাউন্ডও আপডাউন হবে, রিডিংও আপডাউন হবে। এখন ভোল্টেজ দেখতেছেন কম বেশি হইতেছে, মানে এখন আমাদের দুইটাইতেই ভোল্টেজ আছে, উপরেরটাই আছে নিচেরটাই আছে। এখন আমাদের হট টেস্টিং ঠিক আছে, দুইটাতেই ভোল্টেজ আসতেছে। এখন আমরা রিঙ্গার টিপস লাগাবো। রিঙ্গার টিপস লাগিয়ে আমরা চেক করবো আমাদের সাউন্ড আসতেছে কিনা। তাহলে আমরা আগে মিউজিক অফ আছে, রিঙ্গার টিপস আমরা এখন বসাই। রিঙ্গার টিপস বসানো হয়ে গেছে। এখন আমরা গান প্লে করি। দেখতে পাচ্ছেন সাউন্ড আসতেছে। এখন ক্লিয়ার সাউন্ড আসতেছে। আলহামদুলিল্লাহ আমাদের মোবাইল এখন ঠিক হয়ে গেছে। এখন আমাদের মোবাইল পুরোপুরি ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।